আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইলেকট্রিক বাংলার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে ভিডিওটি, এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে এই লাইটগুলোর যে বাল্বগুলো আছে, তো এলইডি লাইটগুলো কিভাবে ভালো রাখা যায় এবং লাইটগুলো যাতে না কাটে সেরকম একটি প্রোটেকশন নিয়েই একটি ভিডিও তৈরি করেছিলাম। তো এখন আজকের যে ভিডিওটি, সেই ভিডিওটি হচ্ছে এরকম যে সার্কিটগুলো থাকে আমাদের লাইটের ভিতরে, লাইটের পরবর্তী সাইড অথবা যে সার্কিটটির মাধ্যমে লাইটটি জ্বলে, তো সেই সার্কিটটি কিভাবে প্রোটেকশন করা যায়। কারণ আমাদের সার্কিটটি কিন্তু একদম নর্মাল সিস্টেম হয়ে থাকে, তো সেই কারণে কিন্তু একটু ভোল্টেজ আপ ডাউন হলে কিন্তু সার্কিটটি কেটে যায়। তো আজকের যে ভিডিওটি এই সার্কিটগুলো কিভাবে প্রোটেকশন করা যায় সেই সম্পর্কেই। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং চ্যানেলটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি যেহেতু আমাদের এই এলইডি লাইটের যে সার্কিটগুলো আছে, তো সেই সার্কিটগুলো নিয়েই, তো তার জন্য আমি কিছু এলইডি লাইটের সার্কিট নিয়েছি। তো এক এক রকম সার্কিট, তো কার্যকলাপ প্রায় সেমই। তো এটা হচ্ছে আমাদের যে ডিসি লাইটগুলো থাকে, এসি ডিসি, কারেন্ট যাওয়ার পর যে লাইটগুলো জ্বলে সেই সিস্টেম হচ্ছে এটা এসি ডিসি। এটাও এসি ডিসি ডাবল ব্যাটারি, আর এটা হচ্ছে শুধু এসি লাইন, যে শুধুমাত্র কারেন্টে জ্বলবে সেই লাইটগুলো। তো এই সার্কিটগুলো আসলে কিভাবে ভালো রাখা যায়, তো প্রথমে একটা দেখাই যে আমাদের যে এসি লাইনগুলো থাকে, তো এই হচ্ছে আমাদের যে এসি লাইনগুলা। এই লাইটটা কিন্তু সরাসরি একদম এখান থেকে যে লাইনগুলো আমাদের গেছে কারেন্টের লাইন, তো এখানে কিন্তু কোনো প্রকার কোনো প্রোটেকশন নাই, সরাসরি ডায়োড হয়ে গেছে। ডায়োড হয়ে তারপর ক্যাপাসিটর গেছে, এটা হচ্ছে ডায়োড। ডিসি এখানে কিন্তু ডিসি করা হয়ে গেছে। তো এখানে কিন্তু কোনো রকম কোনো প্রোটেকশন নাই, সরাসরি একদম সার্কিটের ভিতরে কিন্তু আমাদের লাইনগুলো চলে গেছে, নিউট্রাল এবং ফেজ সরাসরি চলে গেছে। এবং এটারও কিন্তু মোটামুটি সেম একই সিস্টেম, আমাদের এসি সেকশনে কোনো প্রোটেকশন নাই। তো কিছু কিছু পয়েন্টে থাকে, আবার কিছুগুলায় থাকে না। তো এই সার্কিটটিরও প্রায় সেম একই কানেকশন, অবশ্যই একটু ভালোভাবে খেয়াল করবেন যে আমাদের যে ডায়োড, সেম ডায়োডে একদম নেগেটিভ পজিটিভ সরাসরি ঢুকানো হচ্ছে। তো তারপর হচ্ছে ডায়োড থেকে ডিসি বের করা হচ্ছে, ডিসি থেকে ক্যাপাসিটর, তারপর হচ্ছে আমাদের ভোল্টেজ যেখানে যেরকম প্রয়োজন সেরকম করা হয়েছে। তো এই মেন সেকশনটাই হচ্ছে আমাদের প্রবলেম, যে এখানে ইনপুট যে কারেন্টটি ঢুকতেছে, তো এখানে কিন্তু কোনো প্রকার কোনো সেফটি নাই। এখানে এই সার্কিটটিতে যদি হালকা পরিমাণ একটু ফল্ট হয় অথবা ভোল্টেজটি যদি আপ ডাউন করে, একটু বেশি একটু কম হয়, তাহলেই কিন্তু এই সার্কিটটি কিন্তু একদম কেটে যায়। কিছু কিছুগুলো হচ্ছে একদম ব্রাস্ট হয়, আবার কিছু কিছুগুলো একদম আগুন ধরে যায়। তো এইখানে এমন একটি কাজ করতে হবে যেখানে এটি অনেক সেফটি থাকবে, এই সার্কিটটিও সেফটি থাকবে প্লাস বাল্বটিও সেফটি থাকবে, একদম নষ্ট হবে না। স্যাম্পল ওই জিনিসটাই আবার চেঞ্জ করলে পুনরায় আবার এই সার্কিটটি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই যে বাল্ব সিস্টেম করার জন্য আমি যে ভিডিওটি দিয়েছিলাম যে বাল্বটি কিভাবে ভালো রাখা যায়, তো সেই সার্কিটটি নিলাম। তো এখানে আমাদের এখানেও কিন্তু সেম একই কানেকশন, একদম নেগেটিভ পজিটিভ সরাসরি একদম সার্কিটের ভিতর ঢুকে গেছে। এখানে কোনো প্রকারই কিন্তু প্রোটেকশন নাই, নেগেটিভ পজিটিভ সরাসরি একদম সার্কিটে ঢুকছে। এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি রেজিস্টর ব্যবহার করতে হবে। সার্কিটটা আগে লাগিয়ে নিলাম। তোমাদের যে এসি সেকশন গুলো আছে, তো এসি সেকশনে কিন্তু কাজ করতে হবে। এই কারেন্টের যে লাইনগুলো আছে, এখানে যে রেজিস্টারটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে 10 ohms। এই 10 ohms এর একটি রেজিস্টর, এটি কিন্তু স্যাম্পল 10 ohms। এই 10 ohms এর একটি রেজিস্টর ব্যবহার করবেন এই এসি সেকশনে, সিরিজ কানেকশন, মানে একটি লাইনের সাথে, যেমন একটি লাইন সরাসরি থাকবে আর একটি এখানে, তাহলে কিন্তু এটা কিন্তু ফিউজ আকারে কাজ করবে। সার্কিটে কোনো প্রকার একটু প্রবলেম হলেই এই রেজিস্টরটি পুড়ে যাবে। তারপর এই রেজিস্টরটি চেঞ্জ করলে কিন্তু পুনরায় আবার লাইট কিন্তু স্টার্ট হবে। কারণ রেজিস্টরের কিন্তু দাম 1 টাকারও কম, কারণ 100 রেজিস্টরের দাম হচ্ছে মাত্র 10 টাকা। তো সেক্ষেত্রে কিন্তু দামগুলো অনেক কম। যেমন এরকমভাবে কানেকশন করতে হবে। তো
একটি রেজিস্টর, আরেকটি হচ্ছে সরাসরি ডাইরেক্ট এসি সেকশনে ঢুকলেই এখানে কিন্তু এটা কিন্তু একটা ফিউজ আকারে কাজ করবে। তো দেখাচ্ছে আসলে এটি আসলে জ্বলে কিনা। এই হচ্ছে 220 ভোল্ট আমাদের যে এসি লাইন, এটা কিন্তু জ্বলছে। তো এটা কিন্তু কোনো প্রকার কোনো হিট কিচ্ছু হবে না, একদম ঠান্ডা, কারণ এটা যখনই সমস্যা হবে তখনই পড়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।